ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم وما أرسلناك إلا كافة للناس بشيرا ونذيرا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين وقال تعالى والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر صدق الله العظيم. میرے محترم دوستوں اللہ اگر کسی بندے کو کوئی نعمت دے دے اور بندہ نعمت کا شکر کرے تو اللہ نعمت کو بڑھا دیتے ہیں. لئن شکرتم لازیدنکم. کسی کو مال مل جائے, ملک مل جائے, دھن دولت مل جائے, یہ کوئی بڑی چیز نہیں ہے. اللہ ہر کو سے ناقص کو دے دیتا ہے. سب سے بڑی دولت اللہ کسی کو ایمان دے دے اور ایمان کے ساتھ ہمارے سالیہ کی توفیق عطا فرما دے, اور اس سے بڑی اللہ تعالیٰ دعوت کے مبارک کام کے لیے اسے قبول فرما لے. جس کام کے لیے اللہ نے انبیاء کرام علیہ السلام کو دنیا میں بھیجا ہے اس کام کے لیے اللہ قبول فرما لے, اس سے بڑی کوئی دولت نہیں ہے. اللہ قدردانی کی توفیق عطا فرما دے. بسم اللہ الرحمن الرحیم نحمدہ و نصلی علی رسولہ الکریم اما بعد. محترم دوست بزرگ معزز مہمان بولیں যে আল্লাহ তাআলা কোনো বান্দাকে যদি কোনো নেয়ামত দান করে আর ওই বান্দা নেয়ামতের শুকরিয়া আদায় করে তো আল্লাহ তাআলা তার নেয়ামতকে বাড়ায় দেন. বলেন যে আল্লাহ তাআলা কাউকে মাল দেন, সম্পদ দেন, টাকা পয়সা দেন, এরকম কাউকে ক্ষমতা দেন, হুকুমত দেন, বলে যে এগুলা বড় জিনিসটা, এগুলা কোনো বড় জিনিসটা, হ্যাঁ বড় নেয়ামত না এগুলা. যে আল্লাহ তাআলা কাউকে যদি ইমান দেন, ইমান বহুত বড় নেয়ামত, এটা বহুত বড় দৌলত. এটা যে কাউকে ইমানের সাথে আবার আমলে চালে নেক আমল করারও তৌফিক দিয়া দেন, বহুত বড় নেয়ামত. এর সাথে সাথে আল্লাহ তাআলা কাউকে সে দাওয়াতের তৌফিকও দিয়া দেন, যে দাওয়াত নবীওয়ালা কাজ, ওই নবীওয়ালা কাজের হ্যাঁ তৌফিকও তাকে দিয়া দেন. এর চেয়ে বড় তো কোনো নেয়ামত হইতে পারে না যে আল্লাহ তাআলা তাকে হযরত আম্বিয়া আলাইহিম সালাম ওয়ালা মেহনতও তাকে দিয়া দেন. কাম মে লগনে ওয়ালা আর কাম করনে ওয়ালা ইসি নজর দাওয়াত কে কাম পর হো কি ইসি ইবতিদা কা ইন্তেহা কহাঁ, কাম মে মুঝে পৌঁছনা. ইস কাম সে ইয়ে বাত চাহি জা রহি জিস সতহ পর জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীন কো ছোড় কে গজ সতহ পে পৌঁছে. مولانا الیاس صاحب رحمۃ اللہ سے کسی نے پوچھا آپ اس کام سے کیا چاہتے ہو؟ ایک بار فرمایا کہ میں امت کی اصلاح چاہتا ہوں, دوسرے فرمایا جمیو ما جا بہن نبی صلی اللہ علیہ وسلم زندہ ہو جائے, جتنا دین اللہ کے رسول اللہ کی طرف سے لایا سارا کا سارا امت میں 100% زندہ ہو جائے. ایک بار یہ فرمایا میں دو باتیں امت سے چاہتا ہوں, ایک ہر مسلمان جماعت بنا کر گلی در گلی, کوچہ در کوچہ, ملک در ملک, اقلیم در اقلیم پھرنے کو پائیدار بنا لے, اور دوسرا فرمایا مسلمان کا یہ دائیہ جذبہ بن جائے میرا کام اللہ کے راستے میں جان دینے کے علاوہ کچھ نہیں. تو مولانا سید خان صاحب نے لکھا کہ جب ہم یہ محسوس پڑھتے ہم سمجھتے ہم بہت دور ہیں,
دعوت کی جو منزل ہے یہ کام کرنے والوں کے سامنے ہو کہاں پہنچنا, جس سطح پر اللہ کے نبی جی نے چھوڑ گئے, اور جو منزل صحابہ جس پہ محنت کر رہے, اللہ کے نبی صحابہ جس کام کو بنیاد بنا کر سارے عالم کی ہدایت کی محنت کر رہے تھے, یہ محنت وہ ہے یقین کے ساتھ اسے کیا جائے گا تو یہ اس سے فائدہ مرتب ہوگا. امت کے سارے مسائل کا حل, امت کی ساری مصیبتوں کا حل, امت کی ذلت کو عزت سے خدا بدل دے, جہالت کو علم سے بدل دے, گمراہی کو ہدایت سے بدل دے, ساری چیزوں کا حل اللہ نے دعوت میں رکھا ہے. ہم دعوت سمجھے نہیں ہیں, ہم اس کو سمجھے نہیں, اس کام کو. اس کام کو تو صحابہ سمجھے تھے جنہوں نے سارا کا سارا لوٹا دیا اس کام میں. محترم دوست بزرگ انہیں بولتے تھے یہی جو کام دائی جو دعوت محنت کرے, یہ محنتر مدد یہ کام شروع کس تھی کام شروع ہو, আর এই কাজ কোন পর্যন্ত পৌঁছবে, এই কাজের মকসদ কি, কাজের শেষ মঞ্জিলটা কি, যে প্রত্যেক দায়ীর সামনে জিনিসটা থাকতে হবে, প্রত্যেক দায়ীর সামনে থাকতে হবে যে এটার মঞ্জিল কোথায়, কোথায় যাব এই কাজ করতে করতে. বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মোবারক দিন নিয়ে আসছেন, ওই মোবারক দিন, হ্যাঁ মোবারক দিন দুবারা জিন্দা হয়ে যায়, পুরা দুনিয়াতে জিন্দা হয়, এটাই কাজের মকসদ. যে একবার হজরত পনাইলিয়া সাহেব রহমতুল্লাহ আলাই তিনি একথা বলতেছিলেন যে আমি তাদের দ্বারা উম্মতের এসলাহ চাই, সংশোধন, উম্মতের এসলাহ সংশোধন এই কাজের দ্বারা হ্যাঁ আমি চাইতেছি, একবার এটা বলছেন. আবার একবার এটা বলছেন জমি ও মা যা আবিহীন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিন্দা করেন, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মোকাম্মল দিন নিয়ে আসছেন, হ্যাঁ পরিপূর্ণ দিন, ওই পরিপূর্ণ দিনকে দুনিয়াতে জিন্দা করা এই কাজের দ্বারা আমার, এটা হলো মাকসাদ. আবার একবার বলছেন যে এই কাজের দ্বারা আমার দুইটা জিনিস মাকসাদ, একটা হলো যে এই উম্মতে, এই উম্মত, এই উম্মতের প্রত্যেক ব্যক্তি এরকমভাবে এক একটা গলিতে আল্লাহর জন্য ফিরবে, এরকম এক একটা দেশে আল্লাহর জন্য ফিরবে, দুনিয়ার কোনায় কোনায় বিভিন্ন দেশে গিয়ে গিয়ে আল্লাহর জন্য হ্যাঁ সবাই যেন ফিরনেওয়ালা হয়ে যায়, এরকম মানুষের কাছে যায়, এই মেজাজ যেন এই উম্মতের মধ্যে পয়দা হয়ে যায়. দ্বিতীয় জিনিস বলছেন যে যে আল্লাহ রাস্তায় চলতে চলতে তাদের মত হয়ে যায়, যে আল্লাহ রাস্তায় চলার এরকম আগ্রহ আর শখ তাদের মধ্যে আসে, যে আল্লাহ রাস্তায় চলতে চলতে মত হয়ে যায়। বলেন যে হযরত মাওলানা সাইয়্যিদ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি এই জিনিসটা দেখে বলতেছিলেন যে এটা তো বহু দূর, হ্যাঁ বলেন যে আসলে মেহনত যেটা, এটা তো হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যে মেহনতটা করছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে যে মেহনত শিখিয়েছেন সেটাই হলো আসল, যে ওনারা এই মেহনতকে ওনারাই সবচেয়ে ভালো বুঝছেন, হযরত সাহাবায়ে কেরাম ওনারা এই মেহনতকে সবচেয়ে ভালো বুঝছেন, এই জন্য ওনারা যেভাবে মেহনত করছেন, হ্যাঁ যেভাবে ওনারা কুরবানি করছেন, যে ওনাদের ওনাদের ওই মেহনতকে সামনে রেখে আমাদের মেহনত করা, যে কীভাবে পুরা দুনিয়াতে দিন জিন্দা হয়ে যায় এটার জন্য ওনারা যেরকম মেহনত করছেন, কষ্ট করছেন, যে আমাদেরকে ওইরকম মেহনত আর ওইরকম কোরবানি করতে হবে. আল্লাহ ঈশ্বর ক্যা দেগা, হর চিজ কি হদ বতাই হ্যায় কি ইসকা ক্যা মিলেগা, লেকিন দাওয়াত পর আল্লাহ ক্যা দেগা ইসকি কোই হদ নেই. আযম দারাতিন ইনদাল্লাহ বাউলাইক হুমুল ফাইজুন, সবসে বড়া ইনাম দিয়া যায়গা. اللہ اس پر کیا دے گا آدمی سوچ بھی نہیں سکتا, اگر اسے معلوم ہو جائے کہ اللہ کیا دے گا مارے خوشی سے مر جائے زندہ نہیں رہ سکتا. اس لیے میرے دوستوں بزرگوں بھائیوں اس یقین کے ساتھ میں کہ اللہ اس پر ساری دنیا میں پورا دین زندہ کرے گا, پورے پوری دنیا میں ایمان کے آنے کے لیے, ہدایت کے آنے کے لیے, امت کی ذلت کو عزت سے بدلنے کے لیے اللہ نے دعوت کو ضروری قرار دیا. صحابہ اکرام کا حال کیا تھا, ایمان لانے سے پہلے مردار کھا جاتے تھے, بڑا خون چاٹ جاتے تھے اور کوئی ان کو حکومت کرنے کو تیار نہیں, اور جب ایمان لائے اور نبی کا دامن پکڑا تو حضور فرماتے ہیں صحابی کا نجوم بھی ہے, اقتدیتم اقتدیتم و خواقان,
میرے صحابہ میں سے ستاروں کے جس کی ابتدا کرو گے ہدایت کو پا جاؤ گے. صحابہ کرام ایمان لانے کے بعد جب دعوت کے کام اپنا کام بنایا تو ساری دنیا کا اللہ نے قیامت تک امام بنا دیا. قرآن کہتا امن القبا من الناس, ایسے ایمان لاؤ جیسے وہ لوگ یعنی صحابہ مرا لے. تو میرے دوست و بزرگوں یہ دل میں اتار لو کہ اللہ تعالیٰ نے ہمیں اس کام کے لیے قبول فرمایا, اس سے بڑی اور کیا سعادت ہو سکتی ہے. جان اللہ کی, مال اللہ کا, زندگی اللہ کی, یہ جان و مال اور زندگی یہ اللہ کے کام پہ لگے. اور اس کام کے اندر میں, یہ دعوت کے کام کے اندر میں ذمہ داری ہے. بھائی عبد الباسط مرحوم فرماتے تھے, ایک ایمان والے کی ذمہ داری, دنیا میں 750 کروڑ انسان ہیں, سب ایک کلمہ پڑھنے والا مسلمان, اس کے ذمے سارے عالم کے سارے انسان, 750 کروڑ اس کے ذمے ہیں. نبی کی امت اور نبی کا امتی ہونے کے اعتبار سے یہ اکیلا نہیں ہے, اس کی ذمہ داری سارے عالم کے انسانوں کی ہے. جہنم سے بچ جائے اور جنت میں آ جائے, جہنم سے نکل کر جنت کے راستے پر آ جائے. ایک امت محمد یا سسم امت اجابت ہے جو ایمان لے آئے, اور ایک امت وہ ہے جو ایمان نہیں لائے کہ نہ وہ دیکھے میرے دوستوں ان کا کیا بنے گا. لہذا اس کی اگر زندگی صحیح ہو جائے گی, اس کی زندگی برکت سے اللہ انہیں بھی ہدایت دے گا, جہنم سے بچا دے گا, جنت میں لے آئے گا. تو یقین کے ساتھ میں اس کام کو کرنا ہے کہ سارے مسائل حل اسی میں ہے اور سارے دین کا زندہ ہونا اسی میں ہے. اللہ تعالیٰ اس کے یقین عطا فرما دے. تو مہمان بولیں جی جی ہمارا محنت کرب নির্দিষ্ট তার আজের সব তার ফজিলত বর্ণনা করা হয়েছে, কিন্তু এই মেহনতের ফজিলত এরকম ভাবে নির্ধারিত করে দেওয়া হয় নাই, বরং এখানে কি বলা হয়েছে আর আগাম দাদা যেটা নেহিন্দাল্লাহ অনা হমুল ফাইজুন, যে এরা আল্লাহ তালার দরবারে অনেক উঁচু দরজা পাবে এবং এরাই হবে কামিয়াব, এরাই হবে সফল কাম, যারা এই মেহনত করবে মানুষকে আল্লাহর দিকে ডাকবে. এদের দরজা অনেক উঁচা, এটাকে কোনো নির্ধারিত কোনো ফজিলত বলা হয়নি, বরং এটা অনেক উঁচু দরজা, এরকম আল্লাহ তালা তাদেরকে দান করবেন, কামিয়াবি আল্লাহ তালা দান করবেন. এটা তো একটা বেহক জিনিস আল্লাহ তালা তাদেরকে দান করবেন. বলেন যে এই মেহনতের মধ্যে আল্লাহ তালা, এই মেহনতের মধ্যে আল্লাহ তালা কি রাখছেন, এই মেহনতের মধ্যে আল্লাহ তালা উম্মতের হেদায়ত রাখছে, যে এই মেহনত যখন চলবে, এই যে দুনিয়ার যত মানুষ আছে এ হেদায়তের হাওয়া চলবে, মানুষ হেদায়ত পাবে, দলে দলে দিনের দিকে মানুষ আসবে, এই মেহনত যখন চলবে, এই জন্য এই মেহনত বড় উঁচা মেহনত. যে মেহনত করছিলেন হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, কেমন মেহনত করছেন বলেন যে এই মেহনতের আগে তাদের কি অবস্থা ছিল, এই মেহনতের আগে তাদের এরকম লাঞ্ছনা জিল্লতি অপমাননা এমন এমন ছিল যে অভাব অনটন, এই যে রক্ত পাইলে রক্ত পর্যন্ত খেয়ে ফেলত, এরকম অবস্থা তাদের ছিল, অভাব অনটন জিল্লতি এরকম ভাবে তাদের খারাপ অবস্থা ছিল. কিন্তু এই মেহনতের দ্বারাই আল্লাহ তালা ওনাদের ওনাদেরকে এক উন্নত জিন্দগি আল্লাহ তালা ওনাদেরকে দান করছেন, ওনাদেরকে বড় মর্যাদা আল্লাহ তালা দান করছেন, যে এমন মকামে পুজছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসা করতেছেন, আসহাবি কান্নুজুম বিআইহি ইহতাদাইতুম ইহতাদাইতুম, যে তোমরা আমার সাহাবীরা নক্ষত্রের মতো, আকাশের নক্ষত্রের মতো, যে কোনো সাহাবীর অনুকরণ করবে তোমরা হেদায়ত পেয়ে যাবে, এত উঁচু মাকামে আল্লাহ তাআলা ওনাদেরকে পৌঁছে দিচ্ছেন যখন তারা মেহনত করছেন কুরবানি করছেন. আচ্ছা আল্লাহ তাআলার কাছে ওনাদের এমন মাকাম কায়েম হয়েছে যে তাদের ব্যাপারে কি বলা হয়েছে আমিনু কামা আমানান্নাস, যে তোমরা ওইরকম ইমান আনো যেরকম এরা অর্থাৎ সাহাবায়ে কেরাম যেরকম ইমান আনছেন. তো বলেন যে এই যে এক মেহনত, এই মেহনতের মধ্যে আল্লাহ তাআলা কত বড় জিনিস রাখছেন, যে মেহনত, এই মেহনত যখন বন্দা করবে, দাওয়াতের মেহনত যখন বন্দা করবে, এর দ্বারা হেদায়ত আসবে, মানুষ গুমরাহি থেকে হেদায়তের দিকে ফিরে আসবে, জিল্লতি থেকে ইজ্জতের দিকে মানুষ ফিরে আসবে, যে মানুষ
মানুষ উন্নত জিন্দগি এরকম ভাবে লাভ করবে হচ্ছে যেখানে নাকি যেখানে যে কাফের মুশরিক এদের উপর শাসন করতে তৈরি ছিল না, তার মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে এরকম ইজ্জতওয়ালা বানায় দিচ্ছেন, সম্মানিত বানায় দিচ্ছেন, তাদের মাথাকে আল্লাহ তাআলা উঁচা করে দিচ্ছেন যখন তারা এই মেহনত করছেন। তো এই জন্য বলেন যে যে উনারা যেরকম মেহনত করছেন, যেরকম মেহনত করা, তিনি বলেন যে এই উম্মতের এক এক ব্যক্তির উপর কত বড় জিম্মাদারি, যে 750 কোটি মানুষের জিম্মাদারি এক একজন ব্যক্তির উপরে, এক একজন উম্মত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার কারণে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার কারণে এই বড় জিম্মাদারি এই উম্মতের এক এক ব্যক্তির উপর আসছে, যে 750 কোটি মানুষের হেদায়েতের চিন্তা একজনে করবে, একজনে ওই জিম্মাদারি মাথায় উঠাবে এবং সেজন্য তারা মেহনত করবে। বলছে এত বড় জিম্মাদারি আল্লাহ তাআলা এই উম্মতকে দিচ্ছেন যে এর দ্বারাই কি হবে, মাসলা হল হবে, জরুরত পুরা হবে, এরকম মুসিবত দূর হবে। এই এই মেহনত এমন একটা মেহনত, হ্যাঁ, যে মুসিবত বলা মুসিবত এই মেহনতের দ্বারা দূর হবে, এই এই মেহনতের দ্বারাই এরকম উন্নত জিন্দগি সুন্দর জিন্দগি আসবে। সবচেয়ে বড় জিনিস যে এটার দ্বারাই দুনিয়াতে হেদায়ত আসবে, মানুষ হেদায়ত পাবে, সহি রাস্তা পাবে, পুরো দুনিয়ার মানুষ সহি রাস্তা পাবে। লিহাজা ভাইও, ये काम जिम्मेदारी का है, दावत का काम जिम्मेदारी का है। सबसे पहला मसला अपनी हिदायत का, ये मेरी हिदायत मकसूद है। यहदी इलैहि मन युनीब, अल्लाह कहता है जो मेरी इनायत अख्तियार करेगा उसे रास्ता दिखा देगा। अपनी हिदायत अपनी तलब के साथ चलेगा, अल्लाह उसे हिदायत दे देगा। एक तो अपनी हिदायत की तलब से अपनी हाजिर समझ कर चलना, जब तू हाजिर समझ कर चलेगा तो अल्लाह उसे हिदायत देगा। दूसरा, सारे आलम के इंसानों की जिम्मेदारी मेरे पर है कि सारे इंसान जहन्नम से कैसे बचे, जन्नत में कैसे आए, और मेरी जान, मेरा माल, मेरा वक्त मेरे पास अमानत है, ये सारा इस पर लगाना है। कुरान कहता है इन्नल्लाह हश्तरा मिनल मोमिनीना अनफुसहुम व अमवालहुमुल जन्ना, अल्लाह ने मोमिनीन की जानो माल को खरीद लिया जन्नत के बदले, तो ये जानो माल खरीदा हुआ। अब मेरे दोस्तों, बुजुर्गों, भाइयों, यहाँ जितना मजमा आया है ये गोया इनकी फिक्रों पर आने वाला दूसरा मजमा चलेगा। इनकी जैसा जज्बा, जैसा दाइया, जैसा फिक्र होगा, ये इस आने वाले में भी चलेगा और सारे आलम में इसके असरात होंगे। खाली यहां के नहीं है, इसकी इनकी फिक्रों के असरात आने वाले मजमे पर पड़ेंगे, पूरे मुल्क और सारे आलम पे पड़ेंगे। आने वाला एक एक बंदा सारे आलम की हिदायत का तालिब बनकर यहां रहे। अल्लाह, सारे आलम में कैसे हिदायत आवे, सारे आलम के इंसान जहन्नम से कैसे बचे, क्योंकि मुसलमान अगर मशरिक में रह रहा तो मगरिब के ईमान वालों की फिक्र उसे चाहिए। एक ईमान वाला अगर मगरिब में नमाज छोड़ रहा है तो मशरिक वालों को उसका गम पैदा हो जाएगा, इसका क्या बनेगा। अल मुस्लिमों का जैसे दिन वाहिद, सारे मुसलमान एक किस्म की तरह है। कुरान कहता है इन्नम अल मोमिनून अखवा, सारे मुसलमान भाई है। हमारी फिक्र में सारे आलम के इंसान, इन सब की फिक्र ये इसके जिम्मे है, मेरे जिम्मे है कि सारे आलम के इंसानों की हिदायत कैसे मिले। और ये मजमा इसीलिए है, ये जमात, ये जो बैठी है जमात, ये इसी फिक्र के साथ बैठेगी कि सारे आलम में हिदायत कैसे आवे, सारे आलम के इंसान जहन्नम से कैसे बचे। मोहम्मद रसूलुल्लाह, नबी का नाम आया तो मोहम्मद रसूलुल्लाह, उसका पाक माशरा सारे आलम में कैसे जिंदा हो, इस गम को लेकर बैठे। जैसे साहबा इस गम को लेकर बैठे के सारे आलम में फैल गए, सारी दुनिया में कब्रें बन गई, ये मजमा इस फिक्र को लेकर बैठेगा कि सारे आलम के अंदर में हजूर का माशरा कैसे जिंदा हो, इंसानों में दीन कैसे आए, इस्लाम कैसे आए, सारे इंसानों के खैर का है ये आने वाली मजमा बैठने वाला, आने वालों का भी खैर का है और सारे आलम का भी खैर का इसके सीने में।
جیسے نبی کے سینے میں ساری انسانیت کا غم تھا اس کا کوئی ذرہ اسے بھی ملے, یہ نبی کا کام ہے. اللہ تعالیٰ ہمیں نبی کے غم کا وہ ذرہ عطا فرما دے. محترم دوست بزرگ, তিনি বলেন যে এই যে আমরা এখানে আসছি, যে আমাদের সর্বপ্রথম যে জিনিসটা লাগবে সেটা হলো নিজের হেদায়তের তলব, যে মেহনতের দ্বারায় আমি নিজে কিভাবে হেদায়ত পাই, যে আমার আমার নিজের হেদায়তের তলব, যে নিজের হেদায়তের জন্য আমি মেহনত করতেছি. কারণ আল্লাহ তাআলা এরশাদ করছেন, ওয়াহদি ইলাইহি মান ইউনিব, যে ব্যক্তি নিজে আল্লাহর দিকে ঝুঁকবে, যার মধ্যে তলব হবে আল্লাহ তাআলা তাকে হেদায়ত দিবেন, যার ভিতরে তলব হবে আল্লাহ তাআলা তাকে হেদায়ত দিবেন. এই জন্য আমার মধ্যে সেই তলব পয়দা হয় যে আমি হেদায়ত পাই. হ্যাঁ, নিজের হেদায়তকে সামনে রেখে প্রথম হলো এই মেহনত, নিজের হেদায়তকে সামনে রেখে. দ্বিতীয় হলো যে এই উম্মতের এক এক ব্যক্তিকে সারা আলমের জিম্মাদারি দেওয়া হয়েছে, এই জন্য সারা আলমের জিম্মাদারিকে সামনে রেখে মেহনত, যে সারা আলমের সমস্ত মানুষ কীভাবে জাহান্নাম থেকে বেঁচে যায়, কীভাবে তারা জান্নাত লাভ করতে পারে, হেদায়ত তারা কীভাবে পেয়ে যায়, বলছে এটার জন্য হলো হ্যাঁ এই মেহনত. বলছে এই এই উম্মত মেহনত করবে, হ্যাঁ পুরা দুনিয়ার উম্মত এক শরীরের মতো, যেটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশা করছেন, হ্যাঁ যে আল মুসলিম কা জাসাদিন ওয়াহিদ, যে পুরা দুনিয়ার মুসলমান হলো এক শরীরের মতো, এক শরীরের মতো হইয়া হ্যাঁ ওইভাবে মেহনত করা, যে যে পৃথিবীর পূর্ব প্রান্তের মুসলমান যারা আছে, পশ্চিম প্রান্তের মুসলমানদের ব্যাপারে তারা চিন্তা করবে, যে তাদের তারা কিভাবে দিনের উপর চলতে পারে. এরকম পশ্চিম প্রান্তের যারা আছে তারা দেখবে যে পূর্ব প্রান্তের কোনো লোক নামাজ ছাড়লো কিনা, ওদের যদি নামাজ ছাড়ে তাহলে আচ্ছা এদের মধ্যে গম মাছ বেরেশানি পয়দা হইতে হবে, যে হায় আমার মুসলমান ভাই নামাজ ছাড়া দিতে পৃথিবীর যদিও পূর্ব প্রান্তে হয়, যে তাদের জন্য এরকম চিন্তা করবে, তাদের জন্য ব্যথিত হবে, দিলের মধ্যে পেরেশানি পয়দা হবে. মহতরম দোস্ত বুজুর্গ, হ্যাঁ বলেন যে আল্লাহ তাআলা তো আমাদের জান মাল, হ্যাঁ আমাদের জান মালকে তো আল্লাহ তাআলা পুরোপুরি খরিদ করে নিয়েই নিচ্ছেন, আমরা তো এটা বিক্রি করেই দিচ্ছি, এটা তো বিক্রিত জিনিস. ইন্নাল্লাহ আসতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, আচ্ছা জান্নাতের বিনিময়ে আল্লাহ তাআলা এরকম আমাদের জান মালকে তো খরিদ করে নিয়েই নিতেন. এই জন্য আমাদের জান মাল কি কাজে লাগবে, যে আমাদের জান মাল তো এই কাজে লাগবে যে দুনিয়াতে হেদায়েত আসে, মানুষ সহি রাস্তা পায়, জাহান্নাম থেকে বাঁচতে পারে, বলছে এটার জন্য তো আমাদের মেহনত চলবে, আমরা মেহনত করব. যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দরদ ছিল, যে গম ছিল, যে ফিকির ছিল, যে ওইটা আমাদের মধ্যে চলে আসে, যে মানুষ কিভাবে মুক্তি লাভ করতে পারে এটার জন্য আমাদের চিন্তা হয়, এটার জন্য আমরা মেহনত করি, এটার জন্য আমরা জানমালকে লাগাই, বলছে এই জিম্মাদারি নিয়ে আমরা এখানে আসছি. বলেন যে এখানে আমরা যারা আসছি আমরা আলহামদুলিল্লাহ পৌঁছে গেছি, আবার অনেক লোক আসতেছে, অনেক লোক আসতেছে, আমাদের যে ফিকির হবে আনে ওয়ালাদের মধ্যে এটার আসর পড়বে, আমাদের মধ্যে যে ফিকিরটা আসবে আনে ওয়ালাদের মধ্যে এটার প্রভাব পড়বে, হ্যাঁ তারাও ওই ফিকিরকে নিবে. আবার হ্যাঁ বলছে আমরা যারা এখানে ময়দানে আসছি, যে হ্যাঁ পুরো দুনিয়ার সবার উপর এটার প্রভাব পড়বে, আমরা ময়দানে যারা হাজির হই, হ্যাঁ হই আমরা হবো যারা, বলছে আমাদের মধ্যে যে দরদ গম ফিকির উম্মতের জন্য, যে উম্মত কিভাবে হেদায়ত পায়, কিভাবে জাহান্নাম থেকে বাঁচতে পারে, বলছে আমাদের মধ্যে যেটা আসবে এটার প্রভাব আবার পুরো দুনিয়াতে পড়বে, এটার জন্য আমরা ওই দরদ দিলের মধ্যে পয়দা করি. বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরদের যাত্রা পরিমাণ যদি আমাদের দিলের মধ্যে চলে আসে তাহলে এটা তো বহুত বড় জিনিস হবে, যে ওই দরদটা আমরা দিলের মধ্যে নেওয়ার জন্য হ্যাঁ আমরা আসছি, যে আমাদের মজমা সারা মজমা এই দরদটাকে দিলে নিয়ে তারা চলে, তাহলে ইনশাআল্লাহ আমাদের এই আশার দ্বারা কি হবে, পুরো দুনিয়াতে এরকম হেদায়ত আসবে, মানুষ জাহান্নাম থেকে বাঁচার রাস্তা পাবে. এই মজমা ইউনি আয়া 100 সাল হো গে মেহনত হতে হতে, 100 সাল কা আরসা গুজর গয়া, ইয়া 100 সাল ইয়া 80 সাল হো গে হোগে, 100 সাল ইয়া 80 সাল হো গে মেহনত হতে হতে, কিতনি জান কিতনা মাল কিতনা বক্ত উম্মত কা লগা, আর কিতনে আঁসু মনো আঁসু বহে হ্যায় কিসকি কুরবানি কে বাদ ইয়ে তুমে মজমা নজর আ রহা, এক এক ঈমান ওয়ালা আল্লাহ কে নজদীক বড়া কীমতি হ্যায়,
مولانا یاسر زمانے کے اندر میں بھائی عبد الوہاب صاحب سنانے لگے کہ جو آتا تھا تو اس سے حضرت بات کرتے تھے. مسجد میں داخل ہو گیا کہ اس سے بات کر کے ایک مردہ ایک آدمی چلا گیا. پانی پی کے حضرت کی نگاہ تھی میں نے دیکھا نہیں. تو میں نے کہا عبد الوہاب بلایا میرے کو کہو آدمی چلا گیا. میں پرانے قلعے سے لے کر آیا ہوں. فرمایا یہاں جو آدمی آ گیا تم نے اس کا دعوت نہیں دی تو اس کا قیامت میں مواخذہ ہوگا, اس کی پوچھ ہوگی. میں کہتا ہوں دو مجمع یہاں آج محنت کے ساتھ آ گیا. ایک ایک ایمان والے پر محنت کرنا, ایک ایک ایمان والے کو صحیح کام سنوا کے بھیجنا ہماری ذمہ داری ہے. آنے والے کی قدردانی, آنے والے کی قدردانی اور اسے بات سمجھا کے بھیجنا یہ ذمہ داری ہے. آپ یوں مت سمجھو ایک ایمان والا روئے زمین پر جب تک ہے جب تک قیامت نہیں آئے گی. اللہ کے لیے کتنا قیمت ہے. آنے والوں کی قدردانی, دل میں اس کی عظمت اور پھر آنے والوں کو ذمہ داری کے ساتھ اس کام میں لگانا. ایک بات یہ ہے کہ آنے والوں کی دل میں حضرت فرماتے تھے کہ مسلمان کو عظمت کی نگاہ سے دیکھنے کی مشق کرو. اور فرماتے ایک مسلمان اللہ کے نہیں بیت اللہ زیادہ قیمتی ہے. آنے والے کی قدردانی, آنے والے کا وقت سے ہی گزروانا, آنے والے کو اعمال میں لگانا اور آنے والے کا اکرام محبت سے ایسی ان پہ دعوت پلاؤ کہ یہاں سے کام لے کے لوٹے, امت کی ذمہ داری لے کے لوٹے, قربانی دے کے لوٹے. یوں نہیں ہے آ کے چلے جائے, نہیں. عام اجتماع نہیں ہے, قرآنوں کا جوڑ ہے. ایک ایک آدمی سارے عالم کی فکر لے کے جائے, یہ ہماری ذمہ داری ہے. বলেন যে আজকে যে মজমা, যে মজমা আজকে আমরা দেখি, বলে এই মজমা তো যে হঠাৎ করে চলে আসছে এরকম না, বরং এই মজমা তো প্রায় 80 বছর কিংবা 100 বছর পর্যন্ত এই মেহনত, কত মেহনত, কত কুরবানি আর কত চোখের পানি রোনাজানির পরে এই মজমা সামনে আসছে, কত কুরবানির পর, কত রোনাজানির পরে এই মজমা সামনে আসছে. এই জন্য বলেন যে এই মজমা বড় কদর করতে হবে. এই মজমা তো অনেক কুরবানির পরে আসছে, এই জন্য এই মজমাকে সহি জিনিস বোঝানো, এক একজনকে ওই ফিকির ওই জিম্মাদারির কথা বোঝানো, এটা আমাদের কাজ যে প্রত্যেকে যেন সেই জিম্মাদারিকে নিয়ে দেখতে পারে যে মজমা অনেক মেহনতের পরে মজমা আসছে আর এরা জিম্মাদার, জিম্মাদার থাকি প্রত্যেকে যেন ওই জিম্মাদারিকে নিয়ে যেতে পারে. বলেন যে হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহির জামানা তো এমন ছিল যে কোনো লোক যখন আসতো, নিজামুদ্দিন আসতো, হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি তার সাথে নিজে কথা বলতেন, তাকে বুঝাইতেন, তাকে কাজ বুঝাইতেন, তাকে এই জিম্মাদারি বুঝাইতেন তিনি. আজি আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছে তিনি একবার এরকম বলতেছিলেন যে একবার এক লোক আসলো আর ওইখানে আইসা সে ওইখান থেকে চলে গেল, নিজের জরুরত পুরা করে সে ওইখান থেকে চলে গেল. হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি আব্দুল ওয়াহাব সাহেবকে ডাকলেন আর বলতেছেন যে এই লোকটা চলে গেল, এই লোকটা চলে গেল, এই লোকটাকে দাওয়াত দিলা না, এই লোকটাকে জিম্মাদারি বুঝাইলা না, যে কাল কেয়ামতের দিন কি জবাব দিবে আল্লাহর কাছে. যে এক একজন লোককে এরকম বোঝানো, সমঝানো. তো বলেন যে এটা আমাদের কাজ যে এক একজন লোককে আমরা বুঝাবো. বলছে এটা কোনো আম মজমা না, এটা কোনো আম মজমা না, বলছে এটা তো ওইরকম ফিকির করলেওয়ালা মজমা. বলছে এক একজন ব্যক্তি কত দামি. হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন যে এক একজন মুসলমানকে আজমতের নজরে দেখার মশক করো, তাকে সম্মান, তাকে সম্মানের নজরে দেখো, এক একজন মুসলমানকে সম্মানের নজরে দেখো, আজমতের নজরে দেখো. মানে এক একজন মুসলমান অনেক দামি. তো এখানে যারা আসতেছে তারা হলো এরকম এক একজন সাথী, মেহনত করলেওয়ালা. বলছে একজন মুসলমানের কিমত তো বাইতুল্লাহ থেকে বেশি. তো এই জন্য যে মজমা আমাদের আসতেছে, যে তাদেরকে জিম্মাদারি বোঝানো, যে প্রত্যেকে যেন এই জিম্মাদারি নিয়ে যায়, প্রত্যেকে যেন এই জিম্মাদারির কথা বুঝে যায়, এটার জন্য আমাদেরকে মেহনত করতে হবে, এক একজনকে জিম্মাদারি বুঝাইয়া দিতে হবে. এটা আমাদের কাজ. আমরা এই যে আমরা যারা আসছি এটা আমাদের সবার জিম্মাদারি. এক ইসমে সে জিসকো জো জিম্মেদারি দে দি যায় উসি মে লগা রহে. হামারে হ্যাঁ
डिब्बा भरने से लेकर मेंबर तक मशवरे से जिसको जहां लगा दिया सबको अजर बराबर मिलेगा, चाहे बयान करे या डिब्बे भरे। जिसको जहां लगा दिया गया वो जिम्मेदारी से उसको पूरा करे। हर दिल अजीज नहीं बनना। एक आदमी था जो लोगों को दरिया से पार कराता था, तो आदमी को लेकर गया, बीच में पहुंचा तो पीछे से आवाज दी, अरे सर हर दिल अजीज मेरे को लेके चलो। उसने कहा मैं उससे दिल नहीं तोड़ूंगा, उसको पानी में डाला, इसको लेने गया। इसको लेके आया, बीच में पहुंचा, अरे हर दिल अजीज मेरे को लेके चल, उसको पानी में डाला, फिर से लेने गया, तो सारों को डुबो दिया। हर दिल अजीज नहीं बनना, जो काम दिया गया उसे पूरा करना जिम्मेदारी के साथ, मेरे जिम्मे है। सवाब की नीयत के साथ, आखिरत बनाने के लिए, अल्लाह को राजी करने के जज्बे के साथ, अपने को मेरे को जो जिम्मेदारी दी गई मैं उसे पूरी करूंगा। अब इसी तरह खित्तेवार जमात, खित्तेवार जमात क्या है, मस्जिद वार जमात या खित्तेवार जमात, भाई 100x100 या 100x200 या 100x50, इतने एरिया में जितने आदमी हैं, गोया इन सारे आदमियों का वक्त सही गुजरवाना, सारे आदमियों की तस्कीर हो जाए, इनकी नमाज सही हो, इनकी तालीम हो, इनकी तस्कीर हो, इनका सीखना सिखाना हो। ये जितने लोग जो है यहाँ पर है, एक एक फर्ज पर मेहनत करने के लिए कितने बड़ी जमात है यहाँ जमा के, कोई भी आदमी इनके यहाँ का बहादुर नजर आवे, चला जाए तो लाओ उसे बिठा करके कितने बड़ी जमात में जिम्मेदार बैठा रहेगा। जिक्र दुआ वाली जमात अल्लाह से मुतवज्जे रहेगी। तालीम के हल्के में, तालीम में जितने लगे हल्के में, तालीम पर खूब मेहनत की जाए। तालीम के तीनों अज्जा होंगे, तालीम के अंदर में कुरान का हल्का, किताब हदीस मुंतखब या फजाइल पढ़ के सुनाएंगे, और तीसरा 6 नंबर और तस्कीर एक एक की। और ये सारे पुराने हैं, ये पुराने तो सारे के सारे हर अमल को सही करने की कोशिश करें। पुराने जिम्मेदारी के साथ ये खित्तेवारी जमात में पूरे एहतराम के साथ सारे साथियों आने वाले एक एक फर्द का वक्त सही गुजरवाने की कोशिश करना, इनकी तस्कीर करना, सफेद सीधी कराना, इनकी हर चीज की निगरानी करना। ये आने वाली खित्तेवारी जमात तो बनाई ही गई है ताकि आने वालों का वक्त सही गुजरे, एक एक फर्द की तस्कीर हो, एक एक आदमी यहाँ से अल्लाह के रास्ते में निकल रहा हो। तो बोलें जे इखने हमरा जरा आछि, अच्छा आमादेरके आमादेरके अनेक जिम्मेदारी देवा, जिम्मेदारी तकसीम होइछे, भाग होइछे, एक एक जनके एक एक जिम्मेदारी देवा होइछे। तो जाके जे जिम्मेदारी देवा होइछे तिनि ओई जिम्मेदारी जिम्मेदारीके पुरोपुरि आदाय करबेन, जिम्मेदारी हक आदाय करार तिनि चेष्टा करबेन। एरकम ना যে আমাকে একটা জিম্মাদারি দেওয়া হয়েছে, আমি আরেকটা কাজ দেখলাম, এটা ছেড়ে আবার ওইটাতে চলে গেলাম, এদিক থেকে ওইদিকে চলে গেলাম, তাহলে কোনো কাজ পুরা হবে না, কাজ হ্যাঁ কাজের হক আদায় হবে না, কাজ সুন্দর হবে না। এটার জন্য যাকে যে জিম্মাদারি দেওয়া হয় যে তিনি ওই জিম্মাদারি পুরোপুরিভাবে আদায় করবো, ওইখানে তিনি জন্ম, ওনার পরিপূর্ণ ফিকির, হ্যাঁ ওনার ওইখানে জমে থাকা যেন ওই কাজটা পুরা হয়, তাহলে কি হবে, সব কাজ সুন্দরভাবে আদায় হবে, সব জিম্মাদারি সুন্দরভাবে আদায় হবে। বলেন যে এখানে যে যে আমাদেরকে খিত্তার জিম্মাদারি দেওয়া হয়, মসজিদ হওয়ার জিম্মাদারি দেওয়া হয়, যাকে যে জিম্মাদারি দেওয়া হয় সেটাকে আমরা আপন জায়গায় পরিপূর্ণ হক আদায় করার চেষ্টা করব। আমরা হারদিল আজিজ হব না। ওই হারদিল আজিজ ওই ব্যক্তিকে বলে যে মানে এটাও করতে চায়, ওটাও করতে চায়, সবটা করতে চায়, হ্যাঁ বলছে হারদিল আজিজ হব না, কারণ হারদিল আজিজের দ্বারাই কাজের ক্ষতি হয়। হারদিল আজিজের মেসাল দিচ্ছেন যে এক লোক ওই যাইতেছে, তো ভাঙতির পাশে দেখলো এক লোক, বুঝাবে আমি তো যাইতে পারি না, আমাকে পার করে দাও। তো সেই লোকটাকে পার করে ভাঙতির মাঝখানে গেছে, ভাই ভাঙতি বুঝেন তো, হ্যাঁ ওই ভাঙতির মাঝখানে গেছে, রাস্তার মাঝে মাঝে পানি পড়ে, হ্যাঁ ওই ভাঙতি হয়, বলছে মাঝখানে গেছে, তো পিছন থেকে একজনে ডাক দিয়ে বলতেছে এ ভাই আমাকে পার করে দাও। তো এই হারদিল আজিজ তো পিছন থেকে যখন ডাক দিছে, এই লোকটাকে পানির মাঝখানে ওইখানে ফেলে ওই পিছনেরটাকে আবার আনতে গেছে, ওদের আইনা আবার মাঝখানে যখন আসছে পার করতেছে, পিছন থেকে আরো কেন ডাক দিছে ভাই হারদিল আজিজ আমার একটু পার করে দাও, তো তাকে পানির মধ্যে ফেলে আবার পিছনের লোকটাকে আনতে গেছে। বলে হারদিল আজিজ হইয়া কি হয়েছে, সবাইকে ডুবাইছে, সে সবাইকে সে ডুবাইয়া মারছে। তো হারদিল আজিজ হইলে কাজ নষ্ট হয়, এই জন্য যে কাজ আমাদেরকে দেওয়া হয় ওই কাজ পরিপূর্ণ করার চেষ্টা করব।
তাহলে আমাদের কাজ সুন্দর হবে, উত্তম তরিকায় হবে। অনেকে যে আনেওয়ালা মজমা, এদের তালিম, এর তালিম সুন্দরভাবে তারা করে, এরা এরকমভাবে নামাজ সুন্দরভাবে আদায় করতে পারে, এই নামাজের জন্য যেগুলো তাদের দরকার, যে সবগুলা মিলিয়ে দেওয়া, সংযোগ করে দেওয়া, বিভিন্ন কাজ যেগুলো আছে, হ্যাঁ, যেগুলো সব কিছু দেখতে হবে। বয়ানের সময় বয়ান তারা শুনতে পারে, ঠিক মতো বয়ানটা শুনে এরকম তুস্কিল হয়। আচ্ছা, আমাদের এখানে যেরকম একটা 100x100 একটা কূপ বানানো হয়েছে, এর মধ্যে এতগুলা লোক থাকবে, 100x50 একটা কূপ বানানো হয়েছে, এর মধ্যে এগুলা লোক থাকবে, তার মধ্যে কেউ জিম্মাদারিতে আছেন, বলে তিনি তো এদের উপর পুরাপুরি মেহনত করবেন, ওনার নজর এদের উপর থাকবে, যে এক এক ব্যক্তিকে আমি এই কাজগুলো আমি সহি করাইতে পারি, তাকে তালিমে বসাইতে পারি, তালিম হবে, ওই তালিমের মধ্যে তাদের সে আগাগোড়া প্রত্যেকটা তালিমের যতগুলো অংশ আছে সবগুলো অংশে সে জমে বসে, যেরকম এখানে সূরা কেরাতের মশক হবে, কোরআনি তালিম আর কি হবে, যে কিতাবি তালিম হবে, যেরকম মুত্তাকাব হাদিস থেকে পড়া হবে, ছয় সিফাতের মুজাকারা হবে, যে লোকটা যেন আগাগোড়া তালিম শুনে, এরকম বয়ানের সময় তাকে আমরা বসাই, সে যেন বয়ানটা ধ্যানের সাথে শুনতে পারে, পরিপূর্ণ বয়ান যেন সে শুনে। এরকম তুস্কিলের সময় ওই এরিয়ার ভিতরে, হ্যাঁ, ওই যে 100x100 ভিতরে লোকগুলা বসা আছে, এদের ব্যাপারে আমি পরিপূর্ণ তাওয়াজ্জু দিব, পরিপূর্ণ ধ্যান দিব, এদেরকে উত্তম করার জন্য, এদেরকে তৈরি করার জন্য আমি পরিপূর্ণ চেষ্টা করব, তাহলে কাজ কি হবে, কাজ সুন্দর হবে। আর যদি হাবিল আজিজ হইয়া একবার এদিকে দৌড় দেয়, একবার ওইদিকে দৌড় দেয়, তাহলে কিন্তু কাজ সবগুলাই নাকেস হবে, অসম্পূর্ণ হবে, কাজ সুন্দর হবে না। এই জন্য আমরা ইনশাআল্লাহ ওইভাবে জিম্মাদারি আদায় করার চেষ্টা করি। মিম্বর পর বয়ান হওয়া, বয়ান করতে বলা এক, আর বয়ান কে বাদ মে তশকির করতে বলে সারে, আর সারে দায়ী হ্যাঁ, ইস বক্ত এক দায়ী থা, আব ইয়ে সারা মজমা দায়ী হ্যাঁ, সব লে লে কে এক আদমি কো বৈঠ করকে উনকো তরগিব দেনা, উনকি তশকির করনা, আর প্যার মহব্বত সবকে সবকে তৈয়ার করনা, ইয়ে হ্যাঁ কা ময়দান হ্যাঁ, জিসে পুছো যাও কিল্লে মে, বিলকুল যা, ঘর মে যাওগে তো 100 রুকাবট আয়েগি, ইসলিয়ে ইয়ার ইস হ্যাঁ কে সমুন্দর মে আপনে সারে সাথী বৈঠ কর বয়ান কে বাদ, হজরত কে ইয়াহ জিতনি দের বয়ান উতনি দের তশকির, তো তশকির জম কর করনি, সারোঁ কো সাথিয়োঁ কো বৈঠ কর তশকির সে ঈমান বড়েগা, তশকির সে ঈমান বড়েগা, কি আদমি কো আজার পেশ করেগা তো উসকা হল বতা রা, আগর আজার পেশ করে তো উসকা হল, ভাই দোকান কা ইনতজাম কর কে, আপ ইনতজাম কর দে, টেলিফোন সে বাত কর লে, পয়সে ভি পয়সে ঘর সে মঙ্গা লে, কোন ঘর কি জরুরত হ্যায় টেলিফোন সে বাত কর লে, আর উসকা হল বতানা, আর এক এক আদমি কো সহি মেহনত করনা ইন পর, ऐसा नहीं कि भाई तश्कील होगी कौन बोल दिया वरना नहीं नहीं एक एक आदमी तैयार करना बैरून के लिए अंदरून के लिए 4 महीने के लिए पैदल जमातों के लिए इनकी तश्कील करना ये मजमा ये खिस्से वाली जमात में खाली ये 20-30 आदमी ये नहीं है इस वक्त बयान के बाद तो जितने आदमी आए सारे तश्कील करें सारे क्योंकि पुराने हैं सारे ये सारे तश्कील के अंदर सबको लगना सबको तैयार करना लेकर तश्कील करने के साथ पहले अपने को भी तैयार कर लेना कि भाई मैं आपका असर जब पड़ेगा जब आप अपने को भी तैयार कर लोगे तो तश्कील में सबको लगना और तश्कील सबकी करने की कोशिश करना कोई मजमा यहाँ से खाली ना जावे अगर कोई जावे भी कोई उजर की वजह से तो फिक्र लेके जाए कि मुझे जाकर निकलना है एक तश्कील की मेहनत सारे मजमे पे करनी है बयान के बाद में तश्कील सारे मजमे की सब की करनी ये मजमा तो ऐसा कि पूरा पूरा अल्लाह के रास्ते में जाए यहाँ से एक मेहनत तश्कील की करने की है दूसरी मेहनत मेरे दोस्तों ये जितने अहबाब तुम्हारे खित्ते में है सारों की निगाह रखो सारे कौन साथी है कौन निकल गया सबको ला के बिठाओ तालीम के हल्के में सारों को बिठाना और 2 घंटे जमकर तालीम हो और तालीम के अंदर में मौलाना इलियास रहमतुल्लाह के नजदीक फरमाते थे मेरे नजदीक तालीम की अहमियत बयान से ज्यादा है इसलिए कि अल्लाह उसके रसूल का कलाम बराए रास्त सुन रहा है उसका तासुर आएगा उसके अंदर में तालीम के अंदर में सारे मजमे को दबाना और तालीम के मौके पर अखीर में सबकी तश्कील करना और मजमे को वक्त सही गुजरवाने की कोशिश करना कोरेन भाई कथा बुझे ने बुझे कथा बुझे
একটু বলেন যে এখানে যে আমরা এখানে বসছি, এখানে এখন হলো দায়ী একজন, মিম্বর থেকে একজন কথা বলতেছে, একজন দায়ী দাওয়াত দিতেছেন, তো একটু পরে আমরা সবাই দায়ী হব যে আমরা মজমা যারা আছি সবাই সবাই ফিকির মান সাথে, এই জন্য আমরা সবাই কি হব, আমরা সবাই দায়ী হব, সবাই আমরা দাওয়াত দিব। আচ্ছা, আমরা আমরা যে দাওয়াত দিব এই দাওয়াতের দ্বারা কি হবে, মানুষের দিলের মধ্যে আসর পড়বে, এই জন্য আমরা সবাই দাওয়াত দিব। আচ্ছা, আমি অন্যকে তশকিল করব, আমি অন্যকে তশকিল করব, যে অন্যকে তশকিল করব আল্লাহর রাস্তায় বাইর হওয়ার জন্য তৈয়ার করব, যে তাকে তশকিল করব আমি, তো আমি নিজেও তশকিল হই, আমি নিজেও তৈয়ার হই, হ্যাঁ, আর অন্য ভাইকেও আমি তশকিল করি, যে এইভাবে এইভাবে আমরা যদি মেহনত করি তাহলে আমাদের পুরা মজমা এভাবে ফিকিরবান মজমা হবে, পুরা মজমা আল্লাহ রাস্তায় বাইর হবে। আচ্ছা, আমাদের পুরা মজমা ফিকির নিয়ে চলবে। বলেন যে আমাদের যে মজমা আছে সবার উপর নজর রাখতে হবে, এই যে এক একটা কূপ আছে, কিট্টা আছে, খুঁটি আছে, আমাদের এগুলোর উপর আমাদের নজর রাখতে হবে, যে তালিমের সময় সবাই তালিমে বসতেছে কিনা, হ্যাঁ, যে সবাই তালিমে বসতেছে কিনা এটা আমরা নজর রাখবো। বলেন যে হযরত মাওলানা ইলিয়াস সাহেব রাহমাতুল্লাহ আলাইহি বলছেন এই কথা, যে আমার নিকটে বয়ানের চেয়ে তালিমের গুরুত্ব বেশি, বয়ানের চেয়ে তালিমের গুরুত্ব বেশি। বলছে তালিমের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালাম থেকে পড়া হয়েছে, সরাসরি সরাসরি আল্লাহর কালাম থেকে, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে, হ্যাঁ, তালিমের মধ্যে আমাদের সামনে কথাগুলো আসতেছে। বলে এটা এটার গুরুত্ব বলেন যে আমার কাছে বয়ানের চেয়ে বেশি, সেই জন্য আমরা সবাইকে তালিমে বসাবো, এরকম তালিমে বসাবো, আর সব আমলের মধ্যে তাদেরকে আমরা জোড়াবো, আর সাথীদেরকে আমরা তশকিল করব, তাদেরকে আমরা জেহেন বানাবো, হ্যাঁ, যে সবাই যেন আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য তৈয়ার হয়। বলেন যে শুধু বলে দিলাম এটা যথেষ্ট না, সে নিয়ত করলো যথেষ্ট না, বরং মানুষ তার তার মাসলা হল করা চাই, সে একটা ওজোর করছে, ওজোর করলে চিন্তা করা, গৌর করা যে কি হল হইতে পারে, যে তার বাড়িঘরের সাথে কোনো মাসলা থাকে, যোগাযোগ করে নেই, যোগাযোগ করে নেই, যোগাযোগ করে ওই মাসলাকে আমরা হল করি, এক একজনকে এক একজনকে তৈয়ার করা এবং তাদের মশলাগুলোকে হল করে করে তৈয়ার করা, তবেই তো সবাই বাইরে দিতে পারবে। এই জিম্মাদারিগুলো আমাদের, যে আমরা প্রত্যেকের পিছে মেহনত করব, হ্যাঁ, যেহেতু আমাদেরকে এই বড় জিম্মাদারি দেওয়া হয়েছে, এইভাবে যদি আমরা মেহনত করি ইনশাআল্লাহ তাহলে সবাই তশকিল হবে, সবাই দায়ী হবে, হ্যাঁ, এরকম সবাই ফিকিরমান হবে। বলছে কে নগদ এখান থেকে বাইর করার জন্য তো আমরা চেষ্টা করব, হ্যাঁ, কমপক্ষে যে কেউ হয়তো এই মুহূর্তে বাইর হইতে পারলো না, তো বাইর হওয়ার ফিকির নিয়ে যেন সে যায়, যে আমি বাড়িতে গিয়ে ওইখান থেকে আমি বাইর হব, যে এটা যেন তার সামনে থাকে, এমনি যেন সে চলে না যায়, কোনো নিয়ত না করে সে চলে গেল, এরকম যেন না। বয়ানকে বাদ, বয়ানকে দৌরান হার আদমি আপনি পড়োশী পর নজর রাখে, কৌন কিতনি তবজ্জো সে বাত সুন রহা, কৌন কিতনা তাসুর লে রহা, লিহাজা ফির উসকে বাদ জব তশহীর মৌকা আয়ে খুদ আপনে শৌক সে খড়ে হো গে বাকিয়া কো লেকে বেঠো ওর উনকো বেঠ কর মুজাকিরা করো, উনকি তশকিল কিজিয়ে, উনকো তৈয়ার কিজিয়ে। বলে যে বয়ান হইতেছে, যে বয়ানের মধ্যে আমাদের আশপাশের সাথীদের দিকে লক্ষ্য রাখতে হবে, যে আমাদের সাথী কতটুকু ধ্যানের সাথে কথা শুনতেছে, হ্যাঁ, যে আমার এক সাথে একটু মনে করেন একটু বেখেয়াল হইতেছে, মুখবদ্ধ করার চেষ্টা করা আসছে, মাত্র হলো যে মুখবদ্ধ করি সাথীরা যেন কথাগুলো শুনে, যেন এরপরে কি আমরা কি করতে পারি, তাদেরকে তশকিল করতে পারি, যেন সব সাথে তশকিল। এই ডাক্তার বেঠে বেঠে আগে বড়া দে তাকে সারে মজমে জোড় যায়, জোড়নে কে লিয়ে সারে ইয়ে নেই খালি জমা জোড়ে, সারে লোক আও মাশাআল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ, বেঠে বেঠে এক দূসরে আগে বড়া দোগে তো লোকোকে জোড়না আসান হয়ে যায়গা। বলেন যে এখানে খিত্তাওয়ালি জামাত আছে, শুধু তারা জুড়বে না, তারা তো করবে, আমরাও করবো, যে আমরা সবাই মজবা জোড়ার ব্যাপারে আমরা সবাই কি সহযোগিতা করব, যে আমরা সাথীদেরকে বলতে থাকি যে ভাই আগে বাড়তে থাকেন, আগে বাড়তে থাকেন, আমরাও আগে বাড়তে থাকি, হ্যাঁ, যেন সুর না হয়ে যায়, আমরা ধীরে ধীরে আগে বাড়তে থাকি, না দাঁড়াই, হ্যাঁ, দাঁড়াইলে তো মাহল পরিবর্তন হবে, অন্যরকম হয়ে যাবে, এই জন্য বসে বসে আস্তে আস্তে আমরা আগে বাড়তে থাকি, সাথীদেরকে আগে বাড়াইতে থাকি, এইভাবে সবাই ইনশাল্লাহ জমবে।
রাতে লোকগুলো মালুম হ্যাঁ মেরে রাতে কিস কিসা ইরাদে থে নিকলনে কে কন নিকলে রহ গিয়া কিসা ইরাদা হো গিয়া তো আপ উনকো পহচান কর উনকো তৈয়ার করিয়ে তশকিল করিয়ে মজমে কো জিতনা আপ বিলোগে জিতনা তৈয়ার করোগে মেহনত করোগে ইতনা আপনা ঈমান বনেগা আর মজনা আল্লাহ কে রাস্তে মে জানে কো তৈয়ার হোগা বলেন যে আমরা আমরা প্রত্যেকে নিজ নিজ এলাকায় আমরা মেহনত করি, আমরা জানি সাথীদের অবস্থা, সাথীরা কে কখন নিয়োগ করছে, অনেকে দূর থেকে যাওয়ার জন্য নিয়োগ করছে, হ্যাঁ বিভিন্ন সময় তারা নিয়োগ করছে আমরা জানি, ওই হিসাবে আমরা সাথীদেরকে তৈরি করতে পারি, আর এখানেও তাদের উপর আমরা মেহনত করি, এখানেও মেহনত করে করতে থাকি। হ্যাঁ বলছে এটা কত বড় কাজ যে আমার দ্বারা কি হবে যে এক সাথী, হ্যাঁ এক সাথী ইমান, এক সাথী এরকম রাস্তা পাবে, আল্লাহ রাস্তা বাইর হবে, আর যে মেহনত করবে তার ইমান বুঝবে, যে মেহনত করবে সবচেয়ে বড় দৌলত সে কিভাবে যে তার মেহনতের দ্বারা নিজের ইমান বুঝবে। মজমা খিচি বাড়ি কে বাদ মে জোড়নে ওয়ালে সাথী ভি হ্যায়, জিক্র দোয়া ওয়ালে ভি হ্যায়, তালিম ওয়ালে ভি হ্যায়, ইয়ে সারে লোক আপনি জিম্মেদারি সে পুরা করে আর দিন মে এক আধ মর্তবা মশওয়া করে পুরি জমাত যে ভাই আজ হমারা মজমা সহি ইস্তেমাল হুয়া কি নহীং হুয়া, মজমে কি তশকিল হুই কি নহীং, কাম মে লগা কি লগা, খিচিবাড়ি জমাত কা মশওয়া ভি জরুরি হ্যায় তাকে হমারি জমাত নে পুরা কাম কিয়া কি নহীং কিয়া। বলেন যে আমাদের যে খিচিবাড়ি জমাত এর সাথে মসজিদ জমাতও আছে, আবার জিকিরের জমাতও আছে, আবার তালিম করলে ওয়ালা সবাই আছে, খিত্তাবালি জমাত যে পুরো খিত্তাকে যারা দেখভাল করেন, সেই জন্য সবাইকে নিয়ে একবার আমরা মশওয়ারা করি, আমরা দেখি যে ভাই আজকের দিনে আমাদের আমাদের সাথীরা কতটুকু আমলে যুক্তি পারলো, কতটুকু ফায়দা দিল, কি ফল ফলাফল বাইর হলো, এগুলো নিয়ে আমরা চিন্তা করি। আমরা যদি রোজারা এভাবে বসে ফিকির করি তাহলে কি হবে, ভালো নতিজা আসবে। মজমে পুরো বার মায় দেখা হজরত মৌলানি নাম সাহেব রহমতুল্লাহ বড়ে ফিক্রমন্দ হতে থে কি মজমে কা ওয়াক্ত জায়া না হো, লোক বাজারো মে জো ফিরতে নজর নহীং আয়ে, ইয়ে জামাত জো হোগি জোড়নে ওয়ালি ইসকি বড়ি জিম্মেদারি হ্যায় কি কিসি কা ওয়াক্ত জায়া না হো, সারে লোগো কো মসজিদ মে ইয়াহ ইজতেমাগাহ মে শরীক করনা, সবকো প্যার মহব্বত সে লানা, ইয়ে তো গোয়া পুরি পুরে ইজতেমে কি জান হ্যায়, তো সারে মজমে কো জমা দে বিঠা দে তাকে হোটলোঁ পর বাজারো মে ইনকা ওয়াক্ত জায়া না হো, ই জিম্মেদারি কে সাথ আপনা পুরা কাম করে। বলেন যে এই যে আমাদের মুক্তিদ্বার জমাত আছে, এই মুক্তিদ্বার জমাত তারা দেখবে যে সাথীরা সাথীরা কীভাবে সবাই জুটতে পারে, কেউ বাজারে ঘুরতেছে তাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসবে, হোটেলে গেছে কেউ তাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসবে, এভাবে সবাইকে জুড়বে। হযরত মাওলানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইকে আমরা দেখতাম যে যে উনি খুব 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 ফিকিরমান থাকতেন এই বিষয়ে, যে কোনো সাথী যেন এদিক সেদিক না থাকে, বিক্ষিপ্ত না থাকে, সব সাথী যেন মজমায় চলে আসে, এটার জন্য তিনি বড় ফিকিরমান থাকতেন। এই জন্য আমাদের যে মসজিদ ওয়াল জামাত এদের তো বহুত বড় এক জিম্মাদারি যে সবাইকে বিভিন্ন দিক থেকে ওই হোটেল থেকে বাজার থেকে বিভিন্ন দিক থেকে দেয় তাদেরকে দাওয়াত দিয়ে দিয়ে মজমায় নিয়ে আসা। বলেন যে এই জামাত যেন পুরো মজমার জান, এই জামাত নজম বালি হ্যায়, নজম বালি মামুলি নে সমঝে, মুসলমান কে হাজত কো পুরি কর দে, 10 সাল এতকাফ কর দে, জ্যাদা সওয়াব মিলেগা, মুসলমান কি হাজত কো পুরি কর দে, 10 সাল কা এতকাফ করলে জ্যাদা সওয়াব মিলেগা, আর এক দিন কা আজর সওয়াব জমিন সে লেকে আসমান জিতনা ফাসলে জিতনি বড়ি বড়ি তিন খন্দকে উসকে আর দোজখ কে দরমিয়ান ডাল দি জায়েঙ্গি, ইয়ানি দোজখ মে জানা মুশকিল, তো 10 সাল কা জিতনা আজর সওয়াব হোগা, ইস সওয়াব কি নিয়ত কে সাথ এক এক বার এক এক কো পানি পিলানা, খানা খিলানা, হিলে ঠেরানা, আপকো নজম করনা ইস নিয়ত কে সাথ কে সারে মজমে কি খিদমত মেরে জিম্মে হ্যায়, আগর ইয়ে নিয়ত করেগা মজমে ওয়ালা কে সারে মজমে কে এক এক ফরজ কো মুঝে খিদমত করনি হ্যায়, তো ইসকো আজর আল্লাহ কি আসে নিয়ত কে এতবার সে মিলেগা, জো জিম্মেদারি দে দি গই নজম কি লাইন সে ও জিম্মেদারি আপনি পুরি নিভানা, আর রাত কো আল্লাহ সে কহনা আল্লাহ তুই কর দে, মেরে সে তো কুছ হোতা নেই, আপনি নে কিয়া হ্যায় তুই করনে ওয়ালা হ্যায়, হামারি নজর আল্লাহ পর রহে, হর কাম মে নজর আল্লাহ পর রহে, লিহাজা আল্লাহ পর নজর রহেগি, আল্লাহ কো সাথ লেগে তো আল্লাহ হামারা সারা কাম করবা দেগা, ইসলিয়ে মেরে দোস্ত বুজুর্গো ভাইও নজম ওয়ালে ভি ইস ইয়কীন কে সাথ কি আল্লাহ তাআলা নে খিদমত কা মৌকা দিয়া, ইয়ে খিদমত হ্যায় মেহমানো খিদমত হ্যায়, আনসার সাহাবা
কেসি মেহনত করতে থে আনে বালোকে সাথ আনসার সাহাব কেসি মেহনত করতে থে খেলাতে থে পিলাতে থে ঠহরাতে থে আর ঘরো মে লে যাতে থে দিন সিখাতে থে তো মেরে দোস্ত আনে বালে মজমে কা আনে বালে মজমে কা ইকরাম আর আনে বালে মজমে কি জরুরতো কা পুরা হোনা ইয়ে আল্লাহ নে তুমে ইসকা সবব আর জরিয়া বানায়া হ্যায় তো নজম কি জামাত আপনা কাম পুরা করে আর নমাজ পড় কে আল্লাহ সে কে আল্লাহ তুই কর দে আমারে করলে সে নেই হোগা নজর হামারি আল্লাহ পর রহে তো বলেন যে আমাদের মজমার মধ্যে একটা নজমওয়ালা জামাত আছে বলে এই জামাতের কাজকেও কোনো মামুলি কাজ মনে না করায় বহুত বড় কাজ কারণ একজন একজন মুসলমানের হাজাত পুরা করতেছে মুসলমানের হাজাত পুরা করা কত বড় কাজ যে একজন মুসলমানের হাজাত পুরা করা যে দশ বছরের এতেকাফের চেয়ে উত্তম বলা হয়েছে আর একদিনের এতেকাফের দ্বারা দোজক তিন খন্ড দূরে সরে যায় হ্যাঁ আর এক এক খন্ড হলো জমিন থেকে আসমান পর্যন্ত তো এত বড় কাজ মুসলমানের উপকার করা তো মুসলমান হ্যাঁ যে মুসলমান ভাইরা আসতেছে তাদের এক একটা জরুরত হাজতকে পুরা করা যে তাদের অবস্থাকে দেখা কি প্রয়োজন কি জরুরত বলছে আমরা যারা আছি সবাই সবাই যদি ওরকম নিয়োগ করি বলছে নিয়ত অনুযায়ী আল্লাহ তালা কি দিবেন মানুষকে আজরও সব দিবেন নিয়ত যে মুসলমানের একটা উপকার করতে পারি মুসলমানের একটা হাজত পুরা করতে পারি যে আমাদের ওরকম নিয়ত থাকে বলেন যে যে নজমের জামাত প্রত্যেক সাথী ওইভাবে চোখান্না থাকবে যে কার কি হাজাত কোথায় কি প্রয়োজন হইতেছে এগুলা দেখভাল করবে হ্যাঁ যে যে কাজগুলা যে মনে করেন বিদ্যুৎ এরকম পানি আরো বিভিন্ন জিনিস অনেক জরুরত তো এইসব কিছু দেখভাল করা যে কিভাবে এই জরুরত গুলাকে পুরা করা যায় হ্যাঁ কারো কোনো অসুবিধা না হয় সহলতের সাথে হয় আফিয়াতের সাথে হয় এগুলো সব নজমওয়ালা সাথীরা খুব চোখান্না থাকবেন এগুলো দেখবেন বলেন যে এত বড় যে কাজ এত বড় মজমা মানুষ আসবে কার কি হাজার প্রয়োজন এগুলা পুরা করা এগুলোর জন্য তো আল্লাহর মদত লাগবে আল্লাহ সাহায্য ছাড়া এটা কিভাবে করবে এই জন্য রাত্রে উঠে আল্লাহর কাছে নামাজ পড়া কান্নাকাটি করা যায় আল্লাহ তুমি আমার দ্বারা কিছু কাজ করায় নাও মানুষের হাজাতকে পুরা করায় দাও আল্লাহর কাছে দোয়া করা কান্নাকাটি করা তখন আল্লাহ তাআলা আমাদের দ্বারা কাজ করায় নেবেন যার যার নিয়ত অনুযায়ী আল্লাহ তাআলা তাকে দিবেন এত বড় আজর ও সওয়াবের কাজ হ্যাঁ যে এটা আমাদের জিম্মাদারি দেওয়া হয়েছে এই জন্য নজমওয়ালা সাথী প্রত্যেকে ওরকম চোখান্না থাকবেন জিম্মাদারিকে আদায় করবেন খান্দা খোঁজি যারে আর সাহাবা মটকি উঠারে গুনগুনারে হম ও হ্যাঁ জিনোনে হজরত মোহাম্মদ সে বেস কি হ্যাঁ জব তো জিন্দা রে আল্লাহ কে দিন কি মেহনত করতে রহেঙ্গে হজুর নে জবাব মে কা আল্লাহ জিন্দগি তো আখিরত জিন্দগি হ্যায় মহাজির অনসার কি মাগফিরত ফরমা এক সাহাবি আয়ে পেট পে পত্থর বাঁধা হুয়া হজুর নে উঠাকে দিখা দো পত্থর বাঁধে তসল্লি হোগি হজরত জাবির ইবন আব্দুল্লাহ রজিয়াল্লাহু আনহু কা ঘর পাশ মে থা ও আয়ে उन्होंने जब देखा हजूर के पेट में दो पत्थर बंधे तो घर आए बीवी से कहा कुछ है तो बीवी ने कहा कि भाई 3.5 किलो जौ और बकरी का बच्चा तो जौ को तो पीस के आटा तैयार कर और मैं बकरी बच्चा ज़िबा करता हूँ बकरी बच्चा ज़िबा किया हजूर से कहा हजूर आपकी दावत है आपने सारे खंडक में ऐलान कर दिया तो वो आए बीवी के पास के अल्लाह के नबी ने ऐलान कर दिया पूरी खंडक का और हमारे पास थोड़ा सा है तो बीवी बड़ी समझदार थी कहने लगी अल्लाह के नबी से खबर दे दो हमारे पास तो इतना ही है फिर अल्लाह जाने अल्लाह का रसूल जाने देखो बैठो खड़े मत हो भाई बोसे भाई हम सब बोसे जाओ एक कथा शेष है गबे से जो भी बोसे जाए माशाल्लाह क्यों ना दाड़े करी जे क्यों ना दाड़े बोसे गेले ভালো হয় কথা শুনো ধ্যান বসে যাই মাশাআল্লাহ কেউ না দাঁড়ায় যে কথা তো শেষ হয়ে যাবে একটু জমে বসে থাকি মাশাআল্লাহ বসে যাই বসার তো জায়গা আছে একটু বসে গেলে ভালো মাশাআল্লাহ আল্লাহ কে নবী ফরমায়া कि मेरे आने से पहले हलिया में तो उतारना पकाना मत शुरू करना जब आप तशरीफ लाए लोहा डाल दिया आटे में भी और गोश्त में भी पकाने में और बुला लो दस दस आते थे आप खिला रहे यहाँ तक के पूरे खंडक में 1600 या कितने आदमी जो सारे खा गए खाना उतना ही बचा जितना था उतना ही रहा ये तो नबी का मौजजा था मेरे दोस्त बुजुर्ग भाई हो जब हम आने वाले मेहमानों की सही नीयत से मेहनत करेंगे तो खुदा हर चीज में बरकत देगा जैसे खंडक में अल्लाह ने बरकत दी जाबिर बिन अब्दुल्लाह को तुम्हारे नजर में अल्लाह बरकत दे देगा अगर हमारी नीयत हुई आने वाले मेहमानों की खिदमत करने
বলেন যে আমরা যদি মেহমানদের খেদমতের নিয়ত করি তা আল্লাহ তালা বরকত দিয়া দিবেন, আর কাজ বরকতের দ্বারা চলবে। বলে খন্দকের ময়দানে কি অবস্থা হয়েছে, যে কি কঠিন অবস্থা, হ্যাঁ, যে সাহাবায়ে কেরাম ক্ষুধার্ত অবস্থায় আছেন, পেটে পাথর বাঁধছেন, ক্ষুধার কারণে পেটে পাথর বাঁধছেন, আর ওই অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছেন, আর আয়েশা দেখতেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেটে দুইটা পাথর, তো এক পাথরওয়ালার তো, হ্যাঁ, যখন নবীজি পেটে দুই পাথর দেখছেন তার বলার তো আর কিছু নাই, আচ্ছা দিলের মধ্যে একটা ইতমিনান পয়দা হয়ে গেছে, যা রে আমার চেয়ে বেশি কষ্ট তো আল্লাহ নবী করতেছেন, হ্যাঁ, এটা তাসাল্লি তার হাতের হয়ে গেছে, সান্ত্বনা পাইয়া গেছে। তো বলেন যে এইভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, ওইখানে ওইখানে সাহাবায়ে কেরামকে কাজ দিচ্ছেন, সাহাবায়ে কেরাম কাজ করছেন, আর ওই দুর্বল অবস্থায় ওই খন্দক তারা খুঁজতেছেন, হ্যাঁ, খন্দক তারা খুঁজতেছেন। মোহতারাম দোস্ত বুজুর্গ, যে সাহাবায়ে কেরাম খন্দক খুঁজতেছেন আর কি বলতেছেন, যাকে যে জিম্মাদারি দেওয়া হয়েছে ওইটা তারা আদায় করতেছেন, আর কি বলতেছেন, যে আমরা নাহনুল্লাযীনা বায়আউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা, যে আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত দিয়ে আজকে প্রতিজ্ঞা করলাম যে আমরা যতদিন জীবিত থাকি আমরা দিনের এই মেহনতকে করেই যাব, আমরা এই দিনের মেহনতকে করেই যাব, হ্যাঁ, যে মানে যতই হালাত হোক আমরা কোনো হালাত থেকে মুতাসির হব না, আমরা তো যে কোনো হালাতে দিনের মেহনত করে যাব। আচ্ছা তারা যখন ওইরকম তৈয়ার হয়ে গেছেন, হ্যাঁ, তারা যখন খেদমতের জন্য তৈয়ার হয়ে গেছেন, টাকা দাপুরা করার জন্য যখন তৈয়ার হয়ে গেছেন, যে কোনো কাজের জন্য তৈয়ার হয়ে গেছেন, তা আল্লাহ তালা বরকত দিয়ে দিয়েছেন ওইরকম। আচ্ছা জাবের বিন আবদুল্লাহ রাজি আল্লাহ তালু আসলেন আর দেখলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় দুর্বল অবস্থায়, শরীর বড় দুর্বল হয়ে গেছে, হ্যাঁ, তো ঘরে গিয়ে বিবিকে বলতেছে যে কি আছে, যে সামান্য কি জব আছে 3.5 কিলোর মতো, আর ছোট বকরি একটা আছে বা বকরির বাচ্চা, বলছে রুটি বানাও আমি এটা জবাই করতেছি। আর এদিকে আইসা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিচ্ছেন, সামান্য খাবার আছে জানাইছেন, দাওয়াত দিচ্ছেন, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা খন্দকবাসীকে দাওয়াত দিয়ে দিচ্ছেন যে চলো আজকে জাবেরের ঘরে দাওয়াত, হ্যাঁ, বলছে ওইখানে আজকে বিভিন্ন রেওয়ায়াত 1400 বা 1600 বা বিভিন্ন রেওয়ায়াত এরকম আছে, তো সংখ্যা বড় একটা সংখ্যা সবাই আসছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেছেন সাহাবায়ে কেরামকে নিয়ে বিশাল জামাত নিয়া, আজকে জাবের রাদিয়াল্লাহু তাআলা একটু পেরেশান হয়েছেন যে কিভাবে মেহমানদারি করবো, আর বিবিকে বলতেছেন যে সবাইকে নিয়ে তো আল্লাহ নবী আসতেছেন। বলে বিবিও বড় সমঝদার ছিলেন, বিবিও সেরকম সমঝদারির সাথে কাজ করতেন, মেহনত করতেন। বিবি কি বলতেছেন, আরে আল্লাহ রসুলকে জানাইছেন, আর জানাইছি তাহলে কোনো চিন্তা নাই, আর কোনো চিন্তা করার দরকার নাই, হ্যাঁ, যে সাহাবায়ে কেরামকে নিয়ে আসছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে কোথায় তোমার হান্ডি, কোথায় ডেকচি, কোথায় কোথায় রুটি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখান থেকে একটু মুখে দিলেন, আর ওই যে সুতু মুবারক লাগলো ওইটা সহ ওই টুকরাকে এখানে রাইখা দিলেন, বরকত শুরু হয়ে গেল। ওই যে আসতেছে আর খাইতেছে, আসতেছে আর খাইতেছে, খাইতে খাইতে পুরা খন্দকের সবাই খাইলো, সবার পেট ভরলো। এরপরেও দেখা গেল যে হান্ডিতে যা ছিল, ডেকচিতে যা ছিল তাই আছে, কমে না, এক টুকরাও কমে না। এরকম বরকত তখন দেখা দেয়, বরকত যখন সবাই নিজের জিম্মাদারিকে আদায় করে, সবাই যখন মেহনতের মধ্যে লেগে যায়, তখন আল্লাহ তাআলা বরকত দিয়ে দেন। তো এরকম বরকত হবে যখন আমরা সবাই কি করব, নিজের জিম্মাদারিকে আদায় করবে। সাহাবাগি এক জামাত বাহার গেল, কই দিন তক খানে কোনি মিলা, ফির এক মছলি নিকলি অম্বর, আর মছলি মে সে সাহাবা কই দিন তক খাতে রহে, আর উসকা জো এক কাঁটা খড়া করকে দেখা, आदमी ऊंट पे बैठ के चला तो कांटे को ले लगा, इतना बड़ा कांटा, 13 आदमी आंख मोड़ से चर्बी निकालने के लिए, और एक महीना है कितने दिन खाते रहे, बचा हुआ लाए हजूर के पास, आपने फरमाया ये रिस्क था अल्लाह की तरफ से दिया गया, अल्लाह के रास्ते में तकलीफ उठाने पर, मेहमानों की खिदमत करने पर, फिर अल्लाह ताला दरवाजा खोलेंगे बरकतों का, आने वाला काम जितना भी खिदमत का है ये काम तो अल्लाह के करने से होगा, मेरे तेरे करने से नहीं होगा, हमारे तो अंदर के हाल को अल्लाह देखना चाहता है कि बंदे क्या चाहते हैं, बंदे के दिल में क्या है, ऐसा ये चाहते हैं कि हिदायत चाहते सारे इंसानों की, सारे इंसानों को खिलाना पिलाना चाहते, सारे इंसानों का इकराम चाहते, अल्लाह दिलों को देखता है। हदीस कुर्सी को बारी ताला अना इंदे जल्ले अब्दे भी हो कमाकाल, मैं बंदे के गुमान के साथ में हूँ, हमारी नीयत इरादा होगा ए अल्लाह एक एक बंदे को हिदायत मिल जाए तो अल्लाह ताला हिदायत देगा और अल्लाह बरकत के दरवाजे खोल देगा, रोजी देने वाला अल्लाह, पालने वाला अल्लाह,
করলে আল্লাহ করলে জাত কন আল্লাহ আল্লাহ পর নজর রাখকর মেহমানো কি খদমত কি নিয়ে রব কো রাজি করলে জজ্বে সে জব আপ মেহনত করেনে তো আপনি থোড়ি সি মেহনত মে আল্লাহ জান ডাল দেগা নিয়ত সারে আলম কি করি আল্লাহ সারে আলম কো হদায়ত দে দে আমারি যে থোড়ি সি মেহনত হ্যাঁ লেকিন ইস থোড়ি সি হরকত পর সারে আলম পে উসকা আসর পড়েগা মৌলানা ইসলাম ফরমাতে থে কলমে নামাজ কি মেহনত অগর তুম পত্থরো পর ভী করোগে তো ইসকা আসর সারে আলম পে পড়েগা ইসলিয়ে আল্লাহ তালা নে হমে মৌকা দিয়া হমে মৌকা দিয়া পহলে আকর মেহমানো কি খিদমত করনে কা মেহমানো পে মেহনত করনে কা ইয়ে দাওয়াত হ্যায় আল্লাহ তালা ইসে কবুল করবা দে তো বলেন যে সাহাবা কেরামের জামাত আল্লাহ রাস্তায় বাইরে এসেছেন কিছু নাই খাবার বড় কঠিন অবস্থায় যাইতেছে তো আল্লাহ তালা কি করছেন আল্লাহ তালা আম্বর নামক এক মাছ সমুদ্র থেকে উঠাইয়া দিচ্ছেন হ্যাঁ ওই মাছ সমুদ্র থেকে উঠে আসছে তো সাহাবাই কেরাম ওই ওই মাছ থেকে খাইলেন ওই মাছ থেকে তারা খাইলেন সাহাবাই কেরামের জামাত খাওয়ার পরে ওই মাছের যে কাঁটাটা ছিল ওই কাঁটার নিচে একজন এরকম সওয়ারিকে তার উঁটের উপর দাঁড় করানো হয়েছে বলছে তার ওই কাঁটা পর্যন্ত পৌঁছে না বলে এত উঁচা তার কাঁটা এত বড় মাছ আল্লাহ তাআলা দিচ্ছেন বলছে তার তার যে মাথা মগজ যে কত বড় সেটা যে 13 জন লোক তার চোখের ভিতরে ঢুকছে তার মগজের ভিতরে চোখ দিয়ে ভিতরে ঢুকছে ঢুকে ওই মগজ বাইর করছে তো এই যে বরকত আল্লাহ তাআলা দিলেন কখন দিলেন যখন যখন খেদমত করার জন্য নিজেরা তৈয়ার হয়েছে যে কোরবানি করার জন্য তৈয়ার হয়েছে ওই টাকাদার উপর যখন তারা বাইর হয়ে গেছে আর মেহনত করছে ওই কষ্ট বরদাস্ত করার পরে আল্লাহ তাআলা রাস্তা খুলে দিচ্ছেন যে এই রাস্তাটা হলো এরকম যে আগে মানুষ কি করবে আগে কষ্ট বরদাস্ত করবে এরপর আল্লাহ তাআলা তার জন্য রাস্তা খুলবেন এই জন্য আনেওয়ালা মেহমানের খেদমত করার জন্য আমরা তৈয়ার থাকবো যে কোনো মেহমান আসো যে কিভাবে তার আরাম হয় রাহাত হয় তার তার খাওয়া দাওয়ার লাইনে তার চলাফেরার লাইনে হ্যাঁ তার আরামের লাইনে মানে কি সব লাইনে আমরা যখন নিয়ত করব আমাদের নিয়ত অনুযায়ী আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে কি এরকম ভাবে ফয়সালা হবে যে আমরা মানুষের একরাম করার নিয়ত করব আল্লাহর জন্য করব আল্লাহর জন্য যে একরাম আল্লাহর জন্য করতেছি যে মানুষের একরাম করব আসো যারা আসতেছে সবাই আমরা খেদমত করব তাদের আমরা তশকিল করব তাদেরকে আমরা দিন শিখাবো বলছে আমরা যখন নিয়ত করব যে মানুষের দিলের অবস্থা আল্লাহ তাআলা জানেন হাদিস কুদসিতে আসছে আনা ইন্দা জন্নি আব্দি বি বান্দা আমার প্রতি যেরকম ধারণা রাখে আমি তার সাথে ওরকম মামলা করি এই জন্য আমার দিলের মধ্যে কি আছে আল্লাহ তাআলা দেখতেছেন আমার দিলের মধ্যে যদি ওরকম জজবা হয় জানেওয়ালার খেদমত করব একরাম করব এরকম ভাবে তাদের তাদেরকে কাজে লাগাবো হ্যাঁ তো তখন আল্লাহ তাআলা আমাদের দ্বারা সেই কাজ করাবেন হ্যাঁ আল্লাহ তাআলা আমাদের দিল দিলের অবস্থা হিসাবে আল্লাহ তাআলা ফয়সালা করবেন এটার জন্য আমরা সবাই ওরকম করার জন্য তৈরি থাকবো ইনশাআল্লাহ হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু 90 সাল কি উমর হে হাজির হুয়ে ইয়া রাসূল আল্লাহ খোদা মে জানে কি ইজাজত দে দো ফরমায়া তুম মাজুর হো কা কুরআন কি আয়াত হে ইন ফিরু কিতাব ও সিকালা নিকলো হালকো ইয়া ভারী ই আয়াত মুঝে টিকড়ে নি দেতি আপকো ইজাজত মিল গই সাথিও কা মে সাথ চলুগা জিন্দা রহো সাথ চলুগা ও মর গয়া ইয়া শহীদ হোগা মেরি লাশ উঠ পর বাত দেনা ও সাথ লেকে চলতা রহনা आखिरी पाओ वहां जाकर दफन कर देना क़यामत में अल्लाह पूछे अय्यूब क्या किया कह दूं अल्लाह जिंदा रहा तेरे रास्ते में चलता रहा मर गया तो मेरी लाश भी तेरे रास्ते में चलती रही ये जज्बा और दाइया था अल्लाह के रास्ते में जान देने का ये मजमा सारा ये तय कर ले हम सारे अल्लाह के रास्ते में जाएंगे तैयार है इंशाल्लाह सारे तैयार है खड़े होकर जरा दड़न আল্লাহ কবুল ফরমাবে আল্লাহ জানো মাল মে বরকত দে আল্লাহ সারে আলম তুমসে কাম লে বসেন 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 মাশাআল্লাহ আল্লাহ কবুল করেন বেশি বেশি কবুল করেন তো ভাই বসে মাশাআল্লাহ তো বুঝতেছেন যে কিরকম জজবা সাহাবায়ে কেরামের মধ্যে ছিল হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাদিককে আল্লাহর রাস্তা বাইর হওয়ার জন্য তৈরি হয়ে গেছেন বলতেছেন আমাকে আয়াত তো বসতে দিতেছে না ইনফিরু কিফাফাম ওয়া সিকালা যে হালকা হওয়ার ভারী হও
অর্থাৎ যে কোনো অবস্থায় তুমি আল্লাহর রাস্তায় বাহির হও, বা যে আয়াত আমাকে তো এই বাদ্যিককেও আমাকে ঘরে বসতে এজাজত দিতেছে না, অনুমতি দিতেছে না, এই জন্য তিনি আল্লাহর রাস্তায় রওনা হয়ে গেলেন। আবার উনি কি বলতে ছাত্রীদেরকে তিনি ওসিয়ত করতেছেন যে দেখো পথে যদি আমার ইন্তেকাল হয় আমাকে পথে দাফন করো না, তোমাদের শেষ মঞ্জিল যেটা হবে ও পর্যন্ত আমাকে নিয়ে যাইবা, আমাকে শেষ পর্যন্ত নিয়ে যাইবা, আমি যেন আল্লাহ তাআলাকে বলতে পারি, আমি যেন এই কথা বলতে পারি যে আল্লাহ তোমার রাস্তায় আমি জীবিত অবস্থায়ও সফর করছি আর মরতের পরেও আমার লাশ তোমার রাস্তায় সফর করছে। হ্যাঁ, ওই এইরকম একটা জজ্বা। হ্যাঁ, আমরা মেহনত করব, আমাদের ওই জজ্বা অনুযায়ী আল্লাহ তাআলা আমাদেরকে ফল দিবেন, এটার জন্য আমরা মেহনত করার জন্য আমরা পুরা দুনিয়াতে যাব, মেহনত করব, এই মেহনত করার জন্য তো আমরা সবাই তৈরি আছি ইনশাআল্লাহ। জেসি আপকি ফিকর হোগি ইস মজমে কি জেসি ফিকর হোগি আর জেসা অন্দর কা দাইয়া জজ্বা হোগা ইসকা আসর সারে মজমে পর পড়েগা। লিহাজা এক এক ফরজ কা ওয়াক্ত হি গুজরানা, এক এক ফরজ কো আল্লাহ কে রাস্তে মে নিকালনা আর এক এক ফরজ পর মেহনত করনা, ইয়ে দাইয়া জজ্বা লেকর সারা মজমা বৈঠে তাকি আল্লাহ তাআলা সারে আলম কে তকাজে পুরে কর দে আর হামে সারে আলম কে হিদায়াত কা সবাব আর জারিয়া বানা দে। বলেন যে আমরা যারা এখানে আছি আমাদের যেরকম নিয়ত, আমাদের যেরকম জজ্বা হবে, এটাই পুরো মজমার উপর পড়বে, এটা রাস্তার সবার উপর পড়বে। হ্যাঁ, যে আমাদের জজ্বা কি হওয়া দরকার, যে প্রত্যেক যত মানুষ আসতেছে সব সাথে সময়টা সহি ব্যবহার হয়, আমলের সাথে তারা থাকে, হ্যাঁ পুরোপুরি আমলের মধ্যে জোড়ে এরকম ভাবে সহি ব্যবহার হয় এবং সবাই আল্লাহ রাস্তায় বাহির হয়, আল্লাহ রাস্তায় যায়, সারা আলমের জন্য তারা তৈয়ার হয়ে যায় যে আমরা তাদেরকে তৈয়ার করবো, তুষ্কিল করবো, পুরা মজমা বাহির হয়ে যাক, এটা যখন আমাদের জজ্বা হবে তখন ইনশাল্লাহ পুরা মজমার উপর এটা রাসুল করবে, পুরা মজমা ওইরকম তৈয়ার হবে। এই জন্য আমরা ওইরকম নিয়ত রাখি, হ্যাঁ যে আমরা পুরা মজমাকে বাহির করবো আর সবাইকে কি আমরা আমলের মধ্যে খুব জড়বো যেন তাদের সময়গুলো সহিভাবে ইস্তেমাল। নিজেরা বুঝে নিল।